কবিতা মিথ্যে ম্যাচুরিটি ও আত্মদগ্ধ বিবেক। আমি তো দেখি অহংকারের ইমারত, যা দাঁড়িয়ে আছে মিথ্যে শ্রেষ্ঠত্বের ভঙ্গুর কাচের ওপর। একটু বাতাস লাগলেই যা হাজার টুকরো হয়ে তোমাদের চোখেই বিঁধে যায়। তোমরা সব এক একটা চর্বিযুক্ত শূন্যতা, যারা নিজেদের ঢেকে রেখেছো দামি পোশাক আর শব্দের ভারে। কিন্তু তোমাদের ভেতরের কঙ্কাল জানে তোমরা কেবলই মরিচা ধরা নক্ষত্রের ছায়া। তোমাদের মাথা এখন একটি ফাঁপা ড্রাম, যা সামান্য টোকা দিলেই অমানবতার কর্কশ শব্দ তোলে। তোমাদের অহংকার হলো কবরের হিম অন্ধকারে পাওয়া পুরস্কারের মতো বিষাদ অর্থহীন কফিনবন্দি। তোমরা সেসব হতচ্ছাড়া দাস, যারা নিজেদের ব্যর্থতার স্তূপের উপর দাঁড়িয়েও চিৎকার করে বলো, আমি ঈশ্বর, আমি নিয়ন্তা, এই বিষাক্ত বাতাস আমারই সৃষ্টি। তোমাদের ভেতরের ক্ষুদ্রতা এতই হিংস্র যে তা এখন তোমাদের মুখ দিয়েই তোমাদের পা খাওয়া শুরু করেছে। তোমাদের হৃৎপিণ্ডে রক্ত নয়, লোভ আর আত্মপ্রচারের বিষাক্ত তেল পাম্প করে শিরায়, যা তোমাদের প্রতিটি ঘুমকে পরিণত করে নিষ্ফলা নিস্তব্ধতার মোহরায়। তোমাদের ঈর্ষা হলো শ্যাওলা জমা স্যাঁতস্যাঁতে পাথরের মতো, তোমাদের শান্তি নামক মিথ্যাবোধকে ঢেকে রেখেছে। তোমরা কেবলই চাও অন্যের বাগান পুড়ে যাক, তাতে যদি তোমাদের জমিতে ছাই পড়ুক না কেন, তা তোমাদের কাছে স্বর্গের চেয়েও বেশি প্রিয়। প্রতিবেশীর সাফল্য তোমাদের কাছে বুকে বিঁধে থাকা একটি ধারালো স্ক্রুড্রাইভার, আর সেই স্ক্রুড্রাইভার দিয়ে তোমরা সারাক্ষণ নিজের ক্ষতকে আরো গভীর করে তোলো। এই যেন এক স্যাডিস্টিক আনন্দ। তোমরা আলো দেখতে চাও না, তোমরা শুধু চাও আলোকের চোখ অন্ধকার হোক, যাতে তোমাদের নিজেদের অন্ধকার আর চোখে না পড়ে। তোমাদের প্রতিটি নীরব প্রার্থনা আসলে অন্যের পতনের জন্য করা এক জঘন্য মন্ত্র। অ্যালোপ্যাথি নয়, এ এক কালো জাদু। ঈর্ষা, এ তো এক নীরব ক্যান্সার, যা ভেতরে ভেতরে তোমাদের আত্মার সবটুকু মাংস গিলে খায়। তোমাদের ভালোবাসা এখন অ্যাডভান্স অ্যালগোরিদম, যা ক্যালকুলেটর দিয়ে হিসাব করে তোমাদের পাশের জনের চেয়ে কত কম বা বেশি তোমরা পেলে। সম্পর্ক নয়, এ তো এক নিরন্তর শেয়ার বাজার। তোমাদের লজ্জা, সে তো এক প্রাচীন কৌতুক, এক বিলুপ্ত প্রাণীর ফসিল। তোমরা এখন লজ্জাকে ব্যবহার করো একটি ফ্যাশনেবল মুখোশ হিসেবে, যা শুধু ইভেন্টের আলো অথবা ক্যামেরার ফ্ল্যাশ জ্বলে উঠলেই মুখে পড়া হয়। তোমাদের অভদ্রতা হলো তোমাদের আসলি পরিচয়, যা তোমরা সভ্যতার চাদরে ঢেকে রাখতে চাও, কিন্তু চাদরটা তেল আর বিষে ভেজা। তোমরা মুখ দিয়ে বলো নৈতিকতা, আর রাতের অন্ধকারে তোমাদের নিজস্ব মূল্যবোধের কবর খুঁড়তে থাকো, এবং সেই কবরের উপরে শহরের শ্রেষ্ঠ রেস্তোরাঁ তৈরি করো। এই ভণ্ডামি, এতে তোমাদের যান্ত্রিক জীবনের একটি অবিচ্ছেদ্য পার্টস, যা ছাড়া তোমাদের বিকৃত সমাজ এক মুহূর্ত চলতে পারে না। তোমরা সবাই রিয়েল নয়, রিলের বাসিন্দা। আর তোমাদের ম্যাচুরিটি, সে তো সবচেয়ে বড় কৌতুক, একটি সরকারি সিলমোহর। ম্যাচুরিটি হলো তোমাদের শৈশবের কবর, যার উপর তোমরা কর্পোরেট সফলতার নামের কৃত্রিম ফুল সাজিয়ে রেখেছ, আর সেই ফুলের গন্ধ তোমাদের পচা গন্ধকে চাপা দিতে পারে না। ম্যাচুরিটি হলো স্বপ্ন ভুলে যাওয়ার লাইসেন্স, বাস্তবতার সাথে আপোষ করার এক ঠান্ডা চুক্তি। তোমরা আর কেঁদো না, কারণ তোমাদের চোখ ড্রাই হয়ে গেছে মিথ্যা চিন্তার গ্যাসে। তোমরা আর বিদ্রোহ করো না, কারণ তোমাদের পায়ে এখন লোনের শিকল আর হাতে অফিসের ফাইল। তোমরা কৃতদাস, কিন্তু নিজেদেরকেই প্রভু ভাবো। তোমাদের আত্মা, সে তো এক পরিত্যক্ত গুহা, যেখানে তোমাদের ব্যর্থতার প্রতিধ্বনি শোনা যায়, এবং সেই প্রতিধ্বনিও এডিটেড। তোমরা কোথাও নেই, না অতীতে, না বর্তমানে, না ভবিষ্যতে। তোমাদের এই না থাকা আরো হিংস্র করেছে তোমাদের। আমি তোমাদের এই পৃথিবীর ওপর এতই বীতশ্রদ্ধ যে তাকে বিদায় বলতেও রাজি নই, কথা বলতেও রাজি নই। আমাকে ফেরাও এই মৃত্যুকূপ থেকে। তোমরা তোমাদের এই যন্ত্রের কোড দিয়েই নিজেদেরকে শেষ করে দাও। আমি শুধু ধোঁয়া দেখব, আর তোমাদের পতন, এই মহাকাব্যিক যান্ত্রিক আত্মহত্যা। ধন্যবাদ। এই কবিতাটি আমি আমাদের সময়ের শক্তিশালী কবি প্রবর রিপনের শক্তিশালী উচ্চারণে অনুপ্রাণিত হয়ে লিখেছি। তার তীক্ষ্ণ দর্শন, দৃঢ় সত্যের উচ্চারণ এবং গদ্য কবিতার শক্তিশালী ভাষা আমাকে দারুণভাবে প্রভাবিত করেছে। তাই এতে তার কিছু পরিচিত বাক্যাংশের প্রতিধ্বনিত রয়েছে। এটি প্রবর রিপনের কবিতার প্রতি আমার গভীর শ্রদ্ধাঞ্জলি। ধন্যবাদ।